আজ একটা সারপ্রাইজ আছে, পরোটা বানালাম, বাট একটা এক্সপেরিমেন্ট ভার্সন। এটা টমেটো পরোটা। বানানোর সময় ভাবতে পারিনি টেস্টটা এত ভালো হবে। এবার থেকে মনে হচ্ছে আমার মেয়েরা তো বাড়িতে আর নর্মাল পরোটা খাবেই না। কিভাবে করলাম? টমেটো গুলো আগে ব্লাঞ্চ করে খোসাটা ছাড়িয়ে ক্রাশ করে নিলাম। এতে জোয়ান, পিঙ্ক সল্ট, চিনি, গোলমরিচ, তেল আর ময়দা দিয়ে মেখে নিলাম। অন্যদিকে একটা ফ্ল্যাট বলে ডিম, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, নুন আর দুধ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার পরোটা লেচিগুলো এভাবে ফোল্ড করে স্কোয়ার শেপ দিয়ে দিলাম আর ডিম দুধের ব্যাটারে বোথ সাইড মাখিয়ে প্যানে ফ্রাই হতে দিলাম আর উপরে অল্প ব্যাটারটা ছড়িয়ে দিলাম। দ্যাটস আওয়ার বিউটিফুল অ্যান্ড ডিলিশিয়াস টমেটো পরোটা। সত্যি বলছি, একটু ডিফারেন্ট ডিপস ছাড়া আর কিচ্ছু লাগবে না এটা খেতে। একটা ফুল অন ফ্লেভার বম। তাকিয়ে থেকো না, জলদি বানিয়ে বাইট দাও। চলো এনজয়।